পৃথিবীর সবথেকে অদ্ভুত পাখি। আপনি কি কখনো ব্ল্যাক হিরন পাখির নাম শুনেছেন? না শুনলে জেনে রাখুন, ব্ল্যাক হিরন এমন একটা পাখি যারা নিজের পাখা দিয়ে খুবই সুন্দরভাবে ছাতা বা আমব্রেলা বানাতে পারে। এই পাখিটি নিজের দুইটি পাখা ছাতার মতো রেখে মাছেদের তার প্রতি আকর্ষণ তৈরি করে। এই জন্য এই পদ্ধতিকে ইউনিক আমব্রেলা ফিডিং টেকনিক বলা হয়। এরপর মাছ আসলে তার বড় ঠোঁটের সাহায্যে সে মাছদেরকে শিকার করে খায়।